যদি থাকে সুর তোমার আছে তুমি তা দেবে, তোমার গন্ধহারা ফুল আমার কাছে সুরভি নেবে। এরই নাম প্রেম, এরই নাম প্রেম, এরই নাম প্রেম, এরই নাম প্রেম। জীবনে যা গৌরব হয় মরণেও নেই পরাজয়। ও জীবনে যা গৌরব হয় মরণেও নেই পরাজয়। চোখের প্রীতির মনি দেই মনের আলোয় কভু কি নেভে। এরই নাম প্রেম, এরই নাম প্রেম, এরই নাম প্রেম, এরই নাম প্রেম। দুজনেই দুজনাতে মুগ্ধ, দুজনার রূপে কত সুন্দর, দুজনার গীতালির ছন্দে তন্ময় দুজনার অন্তর। এর কাছে স্বর্গ সুধা বেশি আছে মূল্য কি আর। ও এর কাছে স্বর্গ সুধা বেশি আছে মূল্য কি আর। আমার দেবতা সেও তাই প্রেমের কাঙাল পেয়েছি ভেবে। এরই নাম প্রেম, এরই নাম প্রেম, এরই নাম প্রেম, এরই নাম প্রেম। আমার না যদি থাকে সুর তোমার আছে তুমি তা দেবে, তোমার গন্ধহারা ফুল আমার কাছে সুরভি নেবে। এরই নাম প্রেম, এরই নাম প্রেম, এরই নাম প্রেম, এরই নাম প্রেম। দর্শক বন্ধু, খুব সুন্দর একটি শাশ্বত প্রেমের গানের রেশ নিয়ে আমরা হাই নিউজ নিবেদিত এবং কবি শিল্পী সুব্রত ঘোষাল পরিচালিত সুরের আকাশের আজকের বিশেষ অনুষ্ঠান পলাশপ্রিয়াকে সঙ্গে নিয়ে, আপনাদের সঙ্গে নিয়ে, আর যন্ত্রণার সঙ্গে যে দুজন শিল্পী বন্ধু আছেন তারা, আর আমাদের এই এখন বিরতির পরে যারা এসে যোগ দিয়েছেন, একেবারে জমজমাট হয়ে গেছে। ফিরে এসেছি। প্রথমে পরিচয় করে দিই, যার গান দিয়ে আমরা বিরতির পরে এলাম তিনি একেবারে আমার ডান দিকে বসে আছেন সঙ্গীত শিল্পী নির্মাল্য ভট্টাচার্য, ইন্ডিয়ান আইডল খ্যাত এবং রাজ্য সঙ্গীত একাডেমি পুরস্কার প্রাপ্ত। আর আমার পাশেই রয়েছেন ডক্টর মনীষা চক্রবর্তী, সঙ্গীত শিল্পী তো বটেই, তার সঙ্গে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের অধ্যাপিকা। নমস্কার। এখন আপনারা জানেন যে বিরতির পর তখন তো অনুষ্ঠানের সঙ্গে সঙ্গতি রক্ষা করে কবিতা আসবেই। হ্যাঁ, ঠিক ধরেছেন। আজকের কবিতার নাম বিদ্যাং দেহি, রচনা কবি শিল্পী সুব্রত ঘোষাল। ও মা সরস্বতী দেবী, তুমি এই বিশ্ব চরাচরে জ্ঞানের অমৃত ভাণ্ডারের ধারক, বাহক এবং আধার। তুমি ভুলোকে
ইলাবতী, ভবলোকে সরস্বতী, স্বর্গলোকে ভারতী দেবী। মাগো, তুমি সর্বমহাবিদ্যার দেবী, চিত্ত বিকাশের দেবী, সুস্থ সংস্কৃতির দেবী। পুরাণ মতে তুমি শক্তিরূপে ভদ্রকালী, জগদ্ধাত্রী, বিদ্যারূপে সরস্বতী দেবী। আবার বৌদ্ধ শাস্ত্র মতে তুমি নীল সরস্বতী, বজ্র সরস্বতী, আর্য সরস্বতী। তোমাকে জানাই প্রণাম। তুমি বিদ্যারূপা, বিশ্বরূপা, শক্তিরূপা, নদীরূপা। দুর্গা, লক্ষ্মী ও সরস্বতী ত্রিরূপে ত্রিবিভক্তা। ঋগ্বেদে তুমি নদী তবে, দেবী তবে। পুরাণে তুমি দ্বিভুজা, চতুর্ভুজা, এমনকি অষ্টভুজা শক্তিরূপা। আবার গুপ্ত যুগে তুমি বীণা পাণি, হংসবাহিনী, এবং আধুনিক যুগে তুমি বিদ্যাবতী, জ্ঞানবতী, কলাবতী দেবী। সহাস্য বদনা, সুনয়না, জ্ঞান স্রোতস্বিনী, তপস্বিনী, পলাশপ্রিয়া, সত্যপ্রিয়া, শ্বেত পদ্মাসনা, শ্বেত পুষ্পশোভিতা, শ্বেত চন্দন চর্চিতা, শুভ্রা, শ্বেতাম্বরধরা, শ্বেত অলঙ্কার ভূষিতা, শুভ্র জ্যোতির জ্যোতি, জ্ঞানের দেবী, বিদ্যার দেবী, বুদ্ধির দেবী, সরস্বতী দেবী। ও মা সরস্বতী দেবী, তুমি মেষ বাহিনী, ময়ূর বাহিনী, হংস বাহিনী। তোমার জ্ঞানের প্রতীক হল পদ্মফুল। পলাশ ফুলের পবিত্রতা তোমার অতি প্রিয়। তোমার হাতের বীণার সপ্ত তারে ঝঙ্কৃত হয় একটি সুর। তোমার বাহ্যিক রূপের শুভ্রতা, সৌন্দর্যতা, তোমার দ্যুতি জ্যোতিতে পবিত্র প্রেমের বহিঃপ্রকাশ। প্রতিটি বাঙালি রোম্যান্টিক সত্তার স্বাদ পায় বসন্ত ঋতুতে তোমার আরাধনায়। বাঙালির অবচেতন মনে রোম্যান্টিক চেতনার বহিঃপ্রকাশ ঘটে তোমারই আগমনে। এমনকি ঠিক একইভাবে এই সময় আধ্যাত্মিকতা ও সংস্কৃতির মিলন ঘটে। অন্তরে তুমি বাগ্মিতার দেবী, বাগ্ময়ী, বাণীমূর্তি। তুমি যে চিন্ময়ী, মৃন্ময়ী, ব্রহ্মময়ী, দিব্য জ্ঞানময়ী, আনন্দময়ী, গুণময়ী, চৈতন্যময়ী, কল্যাণময়ী, কৈবল্যদায়িনী, বিবেক বুদ্ধি প্রদায়িনী, মূর্খতা হরণী, সকল অন্ধকার হরণী দেবী, সত্যগুণের প্রতীক। শোনা যায় পদ্মপুরাণ মতে তুমি ব্রহ্মার জ্যেষ্ঠ স্ত্রী। কেউ বলে ব্রহ্মার কন্যা, কেউ বলে তুমি নাকি নারায়ণের স্ত্রী। বামন পুরাণ মতে তুমি শিবের ঘরণী। কেউ কেউ বলে তোমায় শিব দুর্গার কন্যা, আবার কেউ বলে শিবের ছোট বোন। অগ্নিপুরাণ মতে তুমি নীলকণ্ঠী। স্কন্দ পুরাণ মতে তুমি চন্দ্রশেখরা। মাগো, তোমার অবস্থান লেখনীতে ও জিহ্বায়। তোমার চরণে পুষ্পাঞ্জলি দিয়ে, হাতে খড়ি দিয়ে শুরু হয় জীবনের শিক্ষারম্ভ। মাগো, তুমি পূজিত বসন্তকালে যেমন বাংলায়, তেমনি নবরাত্রির অষ্টমী নবমীতে কেরালায়। তাছাড়া তুমি পূজিত হও তিব্বতে, জাপানে, জাভাতে, সুমাত্রায়, থাইল্যান্ডে, মায়ানমারে, কম্বোডিয়ায়, রোমানে, এমনকি সমগ্র গ্রিক দেশ জুড়ে। তোমার চরণে মাগো রইল এই অধমের কোটি কোটি সশ্রদ্ধ বিনম্র প্রণাম। আজীবন যেন ভক্তিভাবে বলি,
মাগো বিদ্যাং দেহি নমস্তুতে, বুদ্ধিং দেহি নমস্তুতে, জ্ঞানং দেহি নমস্তুতে। সত্যি মানে এই শুভ মুহূর্তে এই ধরনের কবিতা বলতে পারলে নিজেকে ধন্য মনে হয়। আর সুব্রতদার জ্ঞানের পরিধি দেখেও মাঝে মাঝে অবাক হয়ে যেতে হয় যে সঞ্চালনা কি করব, উনি তো সবই বলে দিয়েছেন, কিছু বাকি নেই। আমার সঙ্গে শিল্পী বন্ধুরা রয়েছেন, তারা একটু বলুন যে কেমন লাগলো। সুব্রতদার কবিতা মানে একটা সোর্স অফ ইনফরমেশন, এবং সেটা এটা যত শুনছি যেন মনে হচ্ছে মানে আরও আছে মানে শেষ নেই না, এবং সেটাকে এত সুন্দর করে কম্পাইল করেছেন, মানে এইটা শুনে মনটা ভরে গেল একদম। আর জ্ঞানের ভাণ্ডারটা দেখেও কোথায় কোথায় কিভাবে মানে দেবী সরস্বতীর কথা বলা হয়েছে, হ্যাঁ সেগুলোকে মানে সুন্দরভাবে সজ্জিত করা, যেন মনে হয় মানে কত কি শিখছি, প্রতি মুহূর্তে শিখছি। আমি বলবো সুব্রত ঘোষাল বাবু, উনি মা সরস্বতীর বরপুত্র, কারণ সাহিত্য আর একেবারে মানে ওনার মধ্যে ঠিক এই কম্বিনেশনটা এত ভালোভাবে আছে, সাহিত্য সঙ্গীত দুটোরই কিন্তু দেবী হচ্ছে মা সরস্বতী একদম, এবং এটার এত সুন্দর এত ভালো কম্বিনেশন ওনার মধ্যে আছে, এবং আমি ওই জন্য ওনাকে একটাই বলতে চাই, সরস্বতী দেবীর বরপুত্র একেবারে। আচ্ছা, এবার আমরা মনীষাদির কাছে যাব। মনীষাদিকে একটুখানি যদিও উনি বিশ্ববিদ্যালয়ের শিক্ষকতা করেন, তবুও শিক্ষার্থীদের মধ্যে যে সরস্বতী পুজো নিয়ে যে উদ্দীপনা বা প্যান্ডেল তৈরিতে তাদের যে সৃজনশীলতা, এগুলো তো মানে প্রতি বছরই তুমি উপলব্ধি করো। সেই সম্পর্কে দু এক কথা একটু বলে যদি গানে যাই আমরা। যাদবপুর ইউনিভার্সিটির ভিতরে পুজোর মধ্যে থেকেও আমাদের যারা ছাত্রছাত্রী আর কি, তারা খুব ব্যস্ত থাকে তাদের মানে সরস্বতী পুজোর আগের দিনটা বিশেষ করে। সেটা অবশ্য আমরাও সবসময় সব স্কুলে সব কলেজ ইউনিভার্সিটিতেই তাই। তারা কি পড়বে, কি সাজবে, কিভাবে সাজাবে এবং ফাংশন সবগুলোই আর কি মিলিয়ে ওই আনন্দটা, স্কুল জীবন থেকে যে উদ্দীপনা শুরু হয় সেটা কিন্তু কলেজ বিশ্ববিদ্যালয় সব ক্ষেত্রেই সমানভাবে একদম বর্তমান থাকে। গানে যাই। আমি মনটা দিলাম জীবনে চলার পথে, যখন তোমাকে পেলাম আমি মনটা দিলাম জীবনে চলার পথে, যখন তোমাকে পেলাম আমি মনটা দিলাম। আমি আগে কখনো বুঝিনি জীবন যে এত মধুর, আমি আগে কখনো বুঝিনি জীবন যে এত মধুর, তাই তোমার কানে কানে বলবো আমি তোমার শুধু, আমি মনটা দিলাম জীবনে চলার পথে, যখন তোমাকে পেলাম আমি মনটা দিলাম জীবনে চলার পথে। হাতেতে হাতটি রেখে আজ শপথ নিলাম, দুজনে থাকবো যুগে যুগে একই সাথে, তাই কথা দিলাম আজ কথা দিলাম। হাতেতে হাতটি রেখে আজ শপথ নিলাম, দুজনে থাকবো যুগে যুগে একই সাথে, তাই কথা দিলাম আজ কথা দিলাম।
সাথে যখন তোমাকে পেলাম আমি মনটা দিলাম, আমি মনটা দিলাম জীবনে চলার পথে যখন তোমাকে পেলাম আমি মনটা দিলাম, আমি মনটা দিলাম, আমি মনটা দিলাম। আহা আহা, গানটি সম্পর্কে একটু জানবো, গীতিকার সুরকার। এই যে গানটি এইটি আমাদের সকলের প্রিয় দাদা সুব্রত দার, এই অনুষ্ঠানের পরিচালক, কবি, শিল্পী, সুরকার, গীতিকার, ভেরি রিনাউন্ড মিউজিক কম্পোজার সুব্রত ঘোষাল। এবং মোস্ট ইন্টারেস্টিং হচ্ছে এটার সুব্রত দা এবং সুষমা বৌদি আচ্ছা। দুজনের কণ্ঠে এই গানটি আছে আর কি। তো আমি এটি প্রেজেন্ট করলাম। তোমার Thank you নিবেদনে so- সুন্দর হয়েছে। থ্যাংক ইউ, থ্যাংক ইউ। মধুর মধুর ধ্বনি বাজে হৃদয় কমল বন মাঝে, মধুর মধুর ধ্বনি বাজে হৃদয় কমল বন মাঝে, মধুর নিভৃত বাসিনী বীণা পানি অমৃত মূরতি মতি বাণী, নিভৃত বাসিনী বীণা পানি অমৃত মূরতি মতি বাণী, কিরণ কিরণ ছবি খানি পরাণের কোথাও সে বিরাজে, হৃদয় কমল বন মাঝে, মধুর মধুর ধ্বনি বাজে হৃদয় কমল বন মাঝে, মধুর। মধুরে তু জাগে দিবানিশি পিকো কুহরে তো দিশি দিশি, মধুরে তু জাগে দিবানিশি পিকো কুহরে তো দিশি দিশি, মানুষ মধুপ পদ তলে মুরছে পড়িছে পরিমলে, এসো দেবী এসো এ আলোকে একবার তোরে হেরি চোখে, এসো দেবী এসো এ আলোকে একবার তোরে হেরি চোখে, গোপনে থেকো না থেকো না থেকো না থেকোনে থেকো না মনোলোকে, ছায়াময় মায়াময় সাজে হৃদয় কমল বন মাঝে, মধুর মধুর ধ্বনি বাজে হৃদয় কমল বন মাঝে, মধুর। খুব সুন্দর। সরস্বতী হলেন জ্ঞান, সঙ্গীত, শিল্প, প্রজ্ঞা এবং শিক্ষার দেবী। তাকে প্রণাম জানিয়ে এবং
নির্মাল্য ভট্টাচার্যের গানের রেশ নিয়ে আমরা আমাদের অনুষ্ঠান শেষ করব, কিন্তু তার আগে এই যে পলাশপ্রিয়া অনুষ্ঠানটির যে আয়োজন করেছেন আমাদের অনুষ্ঠানের পরিচালক, তার জন্য প্রথমেই তাকে অনেক ধন্যবাদ জানাই। কারণ বিশেষ সময় বিশেষ অনুষ্ঠান। হ্যাঁ, আর বিরতির আগে যে শিল্পী বন্ধুরা ছিলেন, এখন যারা রয়েছেন, তাদের প্রত্যেককে অনেক ধন্যবাদ। চন্তানুর সঙ্গে যে শিল্পী বন্ধুরা সুন্দর সহায়তা করলেন, তাদের ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই আমার সমস্ত টেকনিশিয়ান বন্ধুদের এবং হাই নিউজ চ্যানেলকে এবং আপনাদের। আপনারা আছেন বলেই তো আমরা রয়েছি। যা যা রে যা যা পাখি, আর কিছু নাই যা ঢেকে রাখি, বাঁধন ছিঁড়ে উড়ে যা, এই শুধু বলি তারে, মোর মন কাঁদে আজো তার তরে, এ কাঁদন নিয়ে উড়ে যা, যা যা রে যা যা পাখি। দুস্তর পান্থ প্রবাসী, কোন স্বপ্নের আমি প্রয়াসী, দুস্তর পান্থ প্রবাসী, কোন স্বপ্নের আমি প্রয়াসী, মোর অন্তর নিত্যতে আসি, সুখ সমুদ্রে আমি পিয়াসী, আমি অন্ত জানি না অনন্ত রাত্রির দিগন্তে যারে ফিরে যা, যা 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 রে যা যা পাখি, আর কিছু নাই যা ঢেকে রাখি, এ বাঁধন ছিঁড়ে উড়ে যা, এই শুধু বলি তারে, মন কাঁদে আজো তার তরে, এ কাঁদন নিয়ে উড়ে যা। কেন হারানো বকুলের গন্ধে, এত অশ্রু ঝরে যে আনন্দে, কেন হারানো বকুলের গন্ধে, এত অশ্রু ঝরে যে আনন্দে, যা কিছু ছিল মোর এত চেনা, কেন ছন্দে বাজালে বাজে না, এই ছন্দবিহীন মোর বিষণ্ণ সঙ্গীত ছিন্ন বিনায় নিয়ে যা, যা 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 রে যা যা পাখি, আর কিছু নাই যা ঢেকে রাখি, এ বাঁধন ছিঁড়ে উড়ে যা, এই শুধু বলি তারে, মন কাঁদে আজো তার তরে, এ কাঁদন নিয়ে উড়ে যা, যা যা রে যা যা পাখি। রঙিন স্বপ্নে রাঙানো এ বিকালে, তোমার হাতটা নয় ধরলাম,